গুড মর্নিং ফ্রম প্যাংগং লেক। আমরা রয়েছি লুকুং গ্রামের প্যাংগংসো ক্যাম্প অ্যান্ড টেন্টে। এই লুকুং গ্রাম, এরপরে আছে স্প্যাংলিক গ্রাম, সেই সব জায়গায় প্রচুর এরকম ক্যাম্প কিন্তু রয়েছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। প্রতিটা ক্যাম্পেই দুরকম করে থাকার ব্যবস্থা। একটা হচ্ছে কটেজ আর একটা হচ্ছে টেন্ট। এবং আমার নিজের যে ধারণা, কটেজের থেকে টেন্টে গরমটা বেশি। কালকে আকাশ নীল ছিল, তাই প্যাংগং লেকের রঙটাও ছিল একদম নীল। আজকে আকাশ মেঘলা, প্যাংগং লেকের জলও কিন্তু আজকে ঘোলাটে। আজকে ব্রেকফাস্টে আছে চিড়ের পোলাও আর তার সাথে চা। তো প্যাংগং লেক 14,000 ফুট উচ্চতায়, তো শ্বাসকষ্টের সমস্যা হবে, সবাইকারই হবে, কম বেশি। তো তার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে বেশি করে জল খাওয়া। এছাড়া আর একটা হয়, এখানে পাহাড়ের ঠান্ডায় কী হয়, নাক দিয়ে জল গড়ায়, নাকটা মানে সর্দি হলে যেরকম নাকটা বন্ধ হয়ে যায়, তো তার ফলে অক্সিজেন আমাদের শরীরে অনেক কম পৌঁছয়। সেই কারণে একটু কর্পূর শুকতে পারে, নাকটা ছেড়ে যাবে, শ্বাস নিতে সুবিধা হবে। এছাড়াও হাই অল্টিটিউডের জন্য দেখবেন নাক দিয়ে হালকা হালকা করে রক্ত বেরোচ্ছে, বা এই যে সমস্যাটা হচ্ছে, সেই জন্য নাকে একটু জল টানবে। জল টানে নাকটা যখন ঝাড়বেন, দেখবেন নাকের ভেতরে যত ময়লা আছে বা যদি কিছু রক্ত জমেও থাকে, সেটা পরিষ্কার হয়ে যাবে, নাকটা আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে। আমরা যেখানে ছিলাম সেই লুকুং গ্রাম প্যাংগং লেকের ভারতীয় অংশের পশ্চিম প্রান্তে অবস্থিত। এখান থেকেই প্যাংগং লেকের শুরু বা বলতে পারেন শেষ। আমরা প্রায় প্যাংগং লেকের শেষ প্রান্তে পৌঁছে গেছি। এখান থেকে আমরা বাঁ দিকে বেঁকে যাব। আমরা নুব্রা ভ্যালির হুন্ডার মরুভূমি থেকে প্যাংগং লেকে এসেছিলাম। সেই পর্বের লিঙ্ক উপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আজ আমরা প্যাংগং লেক থেকে চাংলা পাস হয়ে ফিরে যাব লে শহরে। পৃথিবীর সব থেকে উঁচু মোটরেবল পাস হলো উমিংলা। দ্বিতীয় উচ্চতম মোটরেবল পাস হলো খারদুংলা। চাংলা পাস পৃথিবীর তৃতীয় উচ্চতম মোটরেবল পাস। চাংলা পাসের উচ্চতা 17,586 ফুট। চাংলা পাস থেকে লে 80 কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সময় লাগে কম বেশি 2 ঘন্টা। উচ্চতার কারণে চাংলা পাসেও শ্বাসকষ্ট, মাথা ব্যথা ইত্যাদি সমস্যা কিন্তু হতে পারে। খারদুংলা পাসে আপনারা যে সমস্ত ব্যবস্থা নিয়েছিলেন, এখানেও কিন্তু সেই ব্যবস্থা নিতে হবে। চাংলা পাসে প্রচণ্ড হাওয়া চলে, তাই মোটা জ্যাকেট এবং টুপি অবশ্যই সঙ্গে রাখতে হবে। এই রাস্তার ধারে বেশ কিছু গাধা চড়ে বেড়াচ্ছে। দুটো গাধার বাচ্চাও রয়েছে। সকালের দিকে আকাশের মুখ ভার হয়েছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আকাশের বুকে সাদা মেঘের ভেলারা ভেসে বেড়াতে শুরু করলো। ঠিক আমাদের এখানে শরৎকালে যেমনটা দেখা যায়। এমন আকাশ না থাকলে লাদাখের সৌন্দর্য যেন অনেকটাই ম্লান হয়ে যায়। তবে লাদাখের সৌন্দর্যের সব থেকে বড় রহস্য লুকিয়ে আছে এখানকার বিভিন্ন রঙের পাহাড়। হলুদ, বাদামি, খয়েরি, লাল, মেরুন, কত যে রঙের পাহাড়। এই রং পাহাড়ের সৌন্দর্যই তো পর্যটকদের পাগল করে তোলে। এই সব পাহাড়ের মাটিতে বিভিন্ন খনিজ পদার্থের উপস্থিতির জন্যই নাকি এখানের পাহাড়ের এইসব বিভিন্ন রং দেখা যায়। এমন পথ চলতে চলতে সত্যিই মনে হয় এই পথ যেন না শেষ হয়। গাড়ির সামনের সিটটা আপনাদের ছেড়ে দিলাম, আরাম করে বসুন। ড্রাইভারকে বলছি হালকা একটা মিউজিক চালাতে। উপভোগ করুন ভারতের সব থেকে সুন্দর জায়গা লাদাখের অপরিসীম সৌন্দর্য। একটাই অনুরোধ, এই সৌন্দর্য স্কিপ করবেন না প্লিজ। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে গাড়ির সামনের লাদাখ দেখতে।
আমরা প্রায় 14,000 ফুটের বেশি উঁচুতে। মাঝে মাঝে জল জমে আছে, আর সেই জলগুলো জমে কিন্তু বরফ হয়ে গেছে। আজকে জুন মাসের 4 তারিখ, আর এখানে এত বরফ বরফ আর বরফ। এখন আমরা এসে হাজির হয়েছি এই যে জায়গাটা, এটার নাম সোলতাক। মূলত এখানে মিলিটারি যে ব্যারাক সেটাই রয়েছে, ইন্ডিয়ান আর্মির ব্যারাক রয়েছে এখানে। রাস্তার দুধারে বরফের দেওয়াল, উপরে নীল আকাশ, নিচে সাদা বরফ, আর আকাশে সাদা ভেলার মতো ভেসে যাচ্ছে মেঘ। সব মিলিয়ে কি অদ্ভুত সুন্দর লাগছে। এই হচ্ছে চাংলা পাস, আজকে আমাদের যাত্রাপথের সব থেকে উঁচু জায়গা, এবং এটা লাদাখের 3 নম্বর উঁচু পাস। নাম চাংলা পাস, অল্টিটিউড 17,586 ফিট, ওয়ার্ল্ড র্যাঙ্কিং 10th হাইয়েস্ট মোটরেবল পাস। অনেকে বলেন এক ধর্মপ্রচারক চাংলা বাবার নাম অনুসারে এই পাসের নাম হয় চাংলা পাস। এখানে চাংলা বাবার মন্দিরও আছেন। আবার অনেকে বলেন যে পাস আগে থেকেই আছে, মন্দির পরে হয়েছে, তাই মন্দিরের নাম এই পাসের নামেই মন্দির হয়েছে। এই হচ্ছে চাংলা বাবার মন্দির। যেহেতু 17,586 ফুট, এখানে টেম্পারেচার -15 থেকে -20 পর্যন্ত পৌঁছে যায়। এই জওয়ানদের সাথে কথা হচ্ছিল, ওনারা এই যে পোস্টে টানা 2 বছর করে ওনাদের এখানে কিন্তু পোস্টিং থাকে। 2 বছর পরে আবার তো ওনারা অন্য কোথাও যাবেন। তো ওনাদের জিজ্ঞেস করলাম যে এই যে আমাদের শ্বাসকষ্ট হয় ট্যুরিস্টদের, তার জন্য আমাদের কি করতে হবে। বলে একটাই উপায়, সেটা হচ্ছে জল খেতে হবে, 5 লিটার জল মিনিমাম। বলতে 1 ঘন্টা জল না খেলেই দেখবেন সঙ্গে সঙ্গে মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে। মানে আপনাকে ইন্ডিকেট করে দেবে আপনি জল খাননি, আপনার মাথা ব্যথা যেমনি হবে সঙ্গে সঙ্গে বুঝে যাবেন আপনাকে জল খেতে হবে। এই দেখুন, এখানে লেখা রয়েছে আই লাভ চাংলা, 17,688 ফুট, কিন্তু ওখানে এই যে বোর্ড, সেখানে লেখা রয়েছে 17,586 ফুট। এই যে বোর্ডগুলো, এই বোর্ডগুলোর মধ্যে এই ছোটো ছোটো কনফিউশন সেটা কিন্তু থাকবে। কনফিউশন হি কনফিউশন হ্যাঁ। পুরো বরফে ভর্তি হয়ে রয়েছে। আজকে জুন মাসের 4 তারিখ। এই মুহূর্তে টেম্পারেচার এখানে -10 ডিগ্রি। আর এই চাংলা পাশে এখানে রয়েছে চাংলা ক্যাফেটেরিয়া। এটা কিন্তু ট্যুরিজম ডেভেলপমেন্ট অথরিটি লে, তারা এটাকে মেনটেন করেন। কালকে হেভি দেখেছি, আজ সকাল থেকে এগুলো হয়েছিল। চাংলা পাস পেরোনোর পর আমাদের গাড়ি ধীরে ধীরে নিচে নামতে লাগলো। একে একে শক্তি চেকপোস্ট, কারু বাজার হয়ে আমরা এগিয়ে চলি লে শহরের দিকে। এই হচ্ছে খারু। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা কি চিনতে পারছেন? লে শহরে সাইট সিইং করার সময় আমরা থিকসে মনাস্ট্রি, হেমিস গুম্ফা, সে প্যালেস, 3 ইডিয়টস সিনেমার র্যাঞ্চো স্কুল দেখেছিলাম, মনে আছে? লে শহরের সেই সব দর্শনীয় স্থান এই রাস্তার দুধারেই অবস্থিত।
যদিও জায়গাগুলো ঠিক লে শহরে অবস্থিত নয়, এই জায়গাগুলোর অবস্থান লে শহর থেকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার দূরে, তবুও পর্যটকরা লে শহর সাইট সিইং করার সময় এই জায়গাগুলো দেখে থাকেন। লে সাইট সিইংয়ের সেই পর্বের লিঙ্ক উপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমরা লে ঢুকছি এবং পুরো শহর জুড়ে ধুলো ঝড় উঠেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দূরে দেখা যাচ্ছে শান্তিস্তূপ। আমরা দুরাত লেতে হোটেল থাংসালে ছিলাম, তারপরে আমরা সেখান থেকে দুরাত নুব্রা ভ্যালিতে কাটিয়েছি, এক রাত প্যাংগংয়ে কাটিয়েছি। আজকে কিন্তু আবার ফিরে এলাম লের সেই হোটেল থাংসাল। আমাদের গাড়ি থেকে মালগুলো নামানো হচ্ছে। এই হচ্ছে রিসেপশন, আমাদের চেনা রিসেপশন, চেনা হোটেল, চেনা ডাইনিং। কিন্তু আজকে প্রচণ্ড ঝড় দিচ্ছে, ধুলোর ঝড় চারিপাশে। লাঞ্চ এসে গেছে, লাঞ্চে সবাই ফ্রাইড রাইস, তার সাথে চিকেন, চিলি চিকেন লাঞ্চ করেছি। তারপরে ফুল রেস্ট নিয়েছি। ইভিনিং স্ন্যাক্স যেটা, সেটা আমি পুরো স্কিপ করেছি। এখন একবারে ডিনার করতে চলে এসেছি। আর লাস্ট দিনে এখানে যে ডিনার, লাদাখে লাস্ট দিনে যে ডিনার, সেখানে আছে মাটন আর ভাত। ডিনার করে ছুটে ছুটে রুমে যাচ্ছি। কাল 4টের সময় বেডটি দেওয়া হবে, 5টার সময় গাড়ি স্টার্ট করবে। কী যে হবে ভগবান জানে। গুড মর্নিং ফ্রম লে। আমাদের লে লাদাখ ভ্রমণ একেবারে শেষের দিকে। লে লাদাখ ভ্রমণ আমাদের শেষ হয়ে গেছে, এখন হচ্ছে ফেরার পালা। লে থেকে আজকে আমরা যাব কেলং, তারপরের দিন কেলং থেকে মানালি, মানালি থেকে দিল্লি, দিল্লি থেকে আমি ফিরে যাব কলকাতা।